হ্যাঁ, আজকে আমি দেখাচ্ছি রান্না করে লেমন চিকেন। এখানে 500 মতো চিকেন আছে, বড় বড় পিস আছে চিকেনগুলোর, এই পরিমাণটা 500 মতোই আছে। চিকেন লাগছে 500, আর 500 মাপেই সব বলছি। এখানে আছে 1 টেবিল স্পুন লেবুর রস, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, লাগছে 1 টেবিল স্পুন দই, টক দই 1 টেবিল স্পুন লাগছে, আন্দাজ মতো একটু হলুদ, কাশ্মীরি মির্চা, আমার সেহেতু এটা 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো লাগে, এখানে কাশ্মীরি মির্চা বেশি দিলে ক্ষতি নেই, নুন স্বাদ মতো, চিনি স্বাদ মতো, 1 টিস্পুন ঘি লাগবে, রান্না করতে হবে সর্ষের তেল দিয়ে। এখানে আছে 1 টেবিল স্পুন আদা বাটা, এখানে আছে 1.5 টেবিল স্পুন পেঁয়াজ বাটা, আর এখানে আছে 2 মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এইটা আমার পুরো ইনগ্রেডিয়েন্টস। এবার আমি কিভাবে কি করছি সেটা দেখাচ্ছি। আমি ফার্স্ট এই চিকেনটা মাখা দেখাচ্ছি, ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। একটু নুন দিলাম, এই লেবুর রসটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লেবুর রস, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে আমি এটা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। হ্যাঁ দেখুন, এটা 1 ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে, এটা আমার রইলো। এখন আমি ফার্স্ট বারিস্তা ভেজে দেখাবো, পেঁয়াজটা ব্রাউন করে ভাজবো। কড়াই তেল দেব, গ্যাসটা জ্বালি। হ্যাঁ, কড়াই তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে বারিস্তা ভাজবো, অর্থাৎ ব্রাউন করে ভেজে আমি তারপরে আবার পরের অংশটা দেখাচ্ছি। হ্যাঁ, এই তেলটা গরম হয়েছে, মোটামুটি গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি পেঁয়াজটা। হ্যাঁ, পেঁয়াজটা পুরো ব্রাউন করে ভাজা হবে। হ্যাঁ দেখুন, ব্রাউন প্রায় হয়েই গেছে, আর একটু এই 2-4টে একটু আছে, সেগুলোকে আর একটু করে নিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ দেখুন, আমার কমপ্লিট এটা ব্রাউন হয়ে করে ভাজা পেঁয়াজটা বারিস্তা করা হলো। এটাকে আমি তুলে রাখছি, এখন আপাতত তুলে রাখছি, তারপরে কীভাবে করবো দেখাবো। হ্যাঁ, এই ম্যারিনেট করা চিকেনটাকে এবার আমি একটু হালকা ব্রাউন করে ভাজছি। বারিস্তাটা তুলে রাখলাম, এবার সেই তেলের মধ্যেই আমি এই ম্যারিনেট করা চিকেনটাকে হালকা ব্রাউনে ভাজছি। হ্যাঁ দেখুন, হালকা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবেন না, বেশি ভাজলে মাংসটা স্টিফ হয়ে যাবে। এবার আমি একে একে বাটা মশলাগুলো দেবো, এই হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, আমি একে একে বাটা মশলাগুলো দিই। প্রথম দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন পেঁয়াজ বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা, এটা দিয়ে 1 টেবিল স্পুন আমি টক দই দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চা, যেহেতু ঝাল নেই সেহেতু একটু বেশি দিলাম, আর ঝাল যারা খাবেন লঙ্কার গুঁড়ো দেবেন, লাল লঙ্কার গুঁড়ো যতটা যেরকম পছন্দ করবেন দেবেন, আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু নুন দিলাম, আর একটু এই বারিস্তা ভাজা এই খানিকটা দিয়ে দেবো, খানিকটা আবার রেখে দিলাম। ব্যাস, এবার এটাকে কষাবো আমি। হ্যাঁ দেখুন, কষে গেছে, মশলা তো সেরকম কিছু পড়বে না, ভাজা পেঁয়াজ রয়েছে, আর পেঁয়াজ আর আদা বাটা ভাজা হয়ে গেছে। আমি একটু জল দিয়ে এবার ধিমে মাঝে সেদ্ধ করতে হবে, মাংসটাকে একটু নরম করতে হবে। দেখুন আস্তে আস্তে কষছে, ধিমে আঁচে করতে হবে, মাংসটা নরম হয়ে যাবে আর কষাটাও ভালো হবে। সামান্য একটু চিনি দিলাম এবার, এরই সঙ্গে 1 টিস্পুন ঘিও দিয়ে দিচ্ছি, গরম মশলাটা এখনো দিচ্ছি না, একটু পরে দেবো। ঘি দিয়ে দিলাম 1 টিস্পুন। দেখুন আমার মাংস কষা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, মাংস নরম হয়ে গেছে। আমি এবার গরম মশলা আর বাকি যে বারিস্তাটা রেখেছিলাম সেটা সব দিয়ে দিচ্ছি, দিয়ে ছড়িয়ে এটা একসঙ্গে নেড়ে নামিয়ে দেবো।
হ্যাঁ দেখুন আমি গ্যাসটা বন্ধ করলাম, কমপ্লিট আমার রান্না। এবার আমি নামিয়ে নিচ্ছি লেমন চিকেন। খুব সহজ পদ্ধতিতে রান্না, খেতেও খুব সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আমার লেমন চিকেন রেডি। এটা রুটি, নান, পরোটা, ইভেন ভাত দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও খেতে পারবেন, গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে। পরিবেশন করে দেখবেন, খাবেন, ভালো লাগবে আশা করি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। থ্যাংক ইউ।